আই পিচি আই, এটা কোনো কথা? তুমি আমার হাতের মধ্যে এসে ঘুমাচ্ছ, আমি কাজ করবো না? কি হলো, কথা বলতেছো না কেন? কিছু বলতেছি তোমাকে, আবার ঘুমায় যাচ্ছে। খুব ঘুম পাচ্ছে, যা খাঁচায় রেখে আসি। খাঁচাতে ঘুমাও। খাঁচা তো ঘুমাবে না, খাঁচার মধ্যে তো দুই ভাই বোন মিলে ঝগড়া করে একদম বাড়িঘর ফাটাই ফেলতেছিলাম। কিছু বলতেছি আপনাকে, ওমা কথা তো কানেই নেয় না সে, মানে কোনো দাম নাই আজকাল। কিছু বলতেছি তো, বের করবো না তোমাকে, তোমাকে আমি বের করবো না, যতই কামড়াও বের করবো না। আমার হাতটা শেষ, আর ছাড়ো। কি অবস্থা দুজনের। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরে আল্লাহ, আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তুমি ভিতরে থাকো, আমি রুমে নিয়ে তোমাকে